আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। আজকে আমরা আবার চলে আসলাম একটা নতুন ব্লগে। আজকে আমরা তৈরি করছি চিকেন চিজ বল। এটাও ইন্টিসারের চয়েসে ওই রেসিপিটা খুঁজে বের করেছে ইউটিউব থেকে। আমরা চিকেন চিজ বল বানানোর জন্য এখানে ছোট স্লাইস করা পাউরুটি নিয়েছি, ব্রেড, স্লাইস করা চিজ, মোজারেলা চিজ নিয়েছি। এখানে চিকেন নিয়েছি ম্যারিনেট করা। চিকেনকে আমি 2 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। চিকেন ম্যারিনেট করেছি সয়া সস, পেঁয়াজ কুচি, আদা কুচি, লবণ, কাঁচামরিচ কুচি, তারপর কর্নফ্লাওয়ার এবং ময়দা দিয়ে এখন আমরা চিকেন চিজ বল তৈরি করব। আমি এখানে 8টা বল করতে চাচ্ছি। আমরা বাসায় এখন মানুষ হচ্ছে 4 জন। 8টা বল করব, যার পছন্দ যেরকম সে সেরকম খাবে। আমি বেশি বড় করে বলগুলো করতে চাই না, একটু ছোট করেই করতে চাই। ইন্টিসার রেস্ট নিচ্ছে। রমজানের শেষের দিকে আমরা চলে এসেছি। খারাপ লাগছে, রোজাটা কিভাবে চলে যাচ্ছে। আমি চিকেনটা ম্যারিনেট করার সময় এখানে গ্রেটেড মোজারেলা চিজও দিয়েছিলাম। আমার এখানে চিকেন বেশি না, অল্প একটু চিকেন। আট ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি ফার্স্টে চিকেনের করে স্লাইস মোজারেলা দিয়ে দেব, দিয়ে এটাকে সুন্দর করে বলের শেপে করে নেব। বলের শেপে করে এরপর স্লাইস পাউরুটিগুলো বসিয়ে দেব হালকা হাতে। এই যে আমাদের একটা চিকেন চিজ বল ইজ রেডি। হালকা হাতে একটু চেপে বল ইজ রেডি। আমি এভাবে করে সবগুলো তৈরি করে নিচ্ছি। আমার চিকেন চিজ বল ইজ রেডি। আমরা এখন এগুলো ভাজার জন্য যাব। আমি কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। তেল হালকা গরম হয়ে এসছে। আমি সবসময় ছোট কড়াইতেই তেল গরম কোনো কিছু ভাজতে পছন্দ করি। তেল সুন্দর গরম হয়ে গিয়েছে। আমরা নাড়বো না, এক পিস ভাজা হয়ে গেলে আমরা পরে নেড়ে অপর সাইড উল্টে দেব। গোল্ডেন ব্রাউন একটু লেগে গিয়েছে।
ওগুলো উঠে নিয়েছি, ওগুলো একটু লেগে গিয়েছে। আমি একটু ওদিকে গিয়েছিলাম ইফতারে তরমুজ রেডি করতে। এখন ওদিকে গোল্ডেন কালার হয়ে আসছে, উল্টে দিচ্ছি। হালকা আগুনে গোল্ডেন কালার করে আমরা উঠিয়ে নেব। আমাদের চিকেন চিজ বল রেডি। এখন আমরা চলে যাব ইফতার টেবিলে। আমরা ইফতার করতে বসছি। আজকে আমাদের ইফতারের আইটেম চিকেন চিজ ফুটবল, বেগুনি আর হচ্ছে স্যুপ। আনহা ওপেন করো। স্যুপটা একসাথে ওপেন করো, পানিটা যাতে না পড়ে। রেডি। এখন আমরা তরমুজ বসো মানহা। সবাইকে আল্লাহ হাফেজ।